ठीक है तो फिर आपको अगर ये व्लॉग पसंद आया फिर डोंट फॉरगेट टू लाइक शेयर एंड सब्सक्राइब टू माय चैनल Budgie's Poems and Vlogs. Thanks for watching this vlog and bye. देखो wow crow हाय चले गेल তাহলে দেখো এটা হচ্ছে পেয়ারা গাছ এই যে ওদিকে পেয়ারা আছে আমি দেখাচ্ছি বাট একটা জিনিস দেখো দেখেছো পেয়ারা এত ভারী হয়ে গিয়েছে যে পড়েও গিয়েছে এখানে তাহলে চলো অন্যান্য আমরা পেয়ারা গাছগুলো দেখে আসি ওকে সো দাঁড়া সো ইয়া দেখতে পাচ্ছ ওখানে পেয়ারাটা বেশ ভারী হয়ে গিয়েছে এবং পড়ে গিয়েছে আর এটাই হচ্ছে পেয়ারা গাছ এবং অন্যান্য পেয়ারাগুলো আমি দেখাই এই যে নাম্বার 1 দেন নাম্বার 2 আরও আছে ওয়েট এই যে 3 এটা হচ্ছে 4 তো দেখেছো কতগুলো পেয়ারা আরও আছে অন্যান্য গাছে আমি দেখাই এই যে জানি না দেখা যায় নাকি বাট এখানে কিন্তু আছে একটা পেয়ারা ভালোই চলো অন্যান্য পেয়ারাগুলো দেখে আসি এই যে এদিকে আছে খুব ছোট ছোট পেয়ারা ওই যে জানি না দেখতে পাবে নাকি আচ্ছা এদিকে দেখো এগুলো আছে এগুলো খুবই ছোট ছোট্ট ছোট্ট পেয়ারা খুবই ছোট্ট পেয়ারা কিউট আচ্ছা আরও আছে তাহলে সবচেয়ে বড় যে পেয়ারাটা আজকে পড়ে গেল এই যে এটা ঠিক আছে আর এদিকেও আছে লেবু খুবই ছোট্ট এটাও খুবই কিউট লাগে এই যে এটা হচ্ছে ছোট্ট লেবু মানে বৃষ্টিতে আসলে ফল ফুল খুবই সুন্দর মানে গাছে ধরে আর গরম দিনে তেমন একটা ফল ফুল হয় না আসলে এত গরমে এগুলো দেখো এখানে খুব সুন্দরভাবে জবা ফুল ফুটে রয়েছে আর এই যে তুলসী গাছ আম গাছ একটা এটা কসমস ফুল দেখো এটা একটা বড় কলা গাছ এই কলা গাছ থেকে আরেকটা ছোট্ট কলা গাছ হয়েছে চলো তাহলে এই যে দেখো এই প্যারাটা নেই এই যে মানিয়েছে প্যারা দেখি This is so cute. Okay. Crow. Bye. আর তোমাদেরকে একটা জিনিস দেখাই দেখো এখানে খাঁচা লাগিয়েছে মা আর কি এখানে আর কি সেট করেছে খাঁচাগুলো তো এখানে কি এখানে আমি কয়েকটা পাতা দিয়ে রেখেছি আর এখানে মা দিয়েছে হচ্ছে ডাল আর কি চাল যদি আর কি পাখি আসে খাঁচায় যদি
এগুলো তারা খায় যদি এর জন্যই। এই যে পাতা, এখনো মনে হয় কোনো পাখি এখানে আসেনি। আর এদিকে দেখো, এটা হচ্ছে রেইন লিলি। আর দেখো এখানে কতগুলো কলি এসেছে রেইন লিলির। আমি যদি ভুল না বলে থাকি আর কি, আমি যতটুকু জানি আমার মনে হচ্ছে এটা রেইন লিলি। নাইস। এই ফুলটা শুকিয়ে গিয়েছে, দেখো কত কলি। রেইন লিলি। দেখো এটা হচ্ছে শিউলি গাছ, আর এটা তুলসী পাতা, তুলসী গাছ। মা আসলে এখানে বেঁধে দিয়েছে, আর আমার এটা খুবই ভাল লেগেছে। এই ডিজাইন মনে হচ্ছে কাইন্ডা মনে হচ্ছে যে এখানে ল্যাম্প থাকলে আরো ভালো হতো, এরকম কি ডেকোরেশন আছে। আমি তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই। দেখো এখানে গুটি পোকার সুতা, না সুতা বানাচ্ছে মেবি। এই যে গুটি পোকার, দেখেছো শিউলি গাছে, মানে শিউলি পাতা নিয়ে। নাইস। আমি যখন ফার্স্ট দেখেছিলাম মানে আমার অনেক অবাক লেগেছিল। মা দেখিয়েছে আমাকে, আমি দেখিনি। দিস ইজ সো মানে গ্রেট। মানে কি এটা সুতা। ওকে, তাহলে এই যে সেই পেয়ারা যেটা পড়ে গিয়েছে গাছ থেকে এত ভার দেখে, এখন এটা আমরা শেয়ার করে খাবো সকলের সাথে। তাহলে চলো এটাকে কেটে নিই আমরা। মা কাটছে এই পেয়ারাটি, একদম গাছের পেয়ারা। ওয়াও, পিঙ্ক ইন কালার। দেখো, ওয়াও, দেখেছো? আর যেই প্যারাগুলো বাজারে বিক্রি করা হয় এরকম কি পিঙ্ক থাকে? হ্যাঁ, থাকে না, সাদাই থাকে। জোস। মানে গাছে কোনো ফল ধরলেই মনটা আনন্দে ভরে যায়, রাইট? গ্রেট। দেখি এই যে কয়টা হয়েছে। দেখো এটা হচ্ছে সেই গাছের প্যারা, দেখি কয়টা পিস হয়েছে। 1 2 3 4 5 6 7 8 9 10 11। ওকে, ভালোই। চলো এখন আমরা সকলের সাথে এটা শেয়ার করে খাই। লেটস গো। আর এদিকে দেখো লেবুর রস। মা এগুলো লেবুগুলো এই যে এখানে দেখতেই পাচ্ছ, রস বের করে নিয়েছি লেবু থেকে। বলো তো কিসের জন্য? লেমনেডের জন্য? লেবুর রস খাওয়ার জন্য না, লেবুর রসের জন্য না। এটা হচ্ছে এই যে এগুলো কি, এগুলো হচ্ছে লেবু। এই লেবু দিয়েই মা আচার বানাবে। দ্যাটস ওয়াই লেবুর রস লাগবে, লবণ লাগবে। তো এখানে মা এগুলো এখানে দিয়ে দিবে। আমি দেই একটা দেই। এই যে এরকম লেবুর আচার যেটাকে বলে। তাহলে দেখো এখানে হচ্ছে যে সবগুলো লেবু ভরে দেওয়া হয়েছে এই জারে। এখন এখানে অ্যাড করা হবে লেবুর রস। তাহলে চলো এই প্যারা নিয়ে আমরা যাই, শেয়ার করতে হবে এই মিষ্টি মিষ্টি পেয়ারা। না না না, দেখো কে। আসো আসো আসো, পেয়ারা, গাছের পেয়ারা।
এই যে দিদা দিদা নাও তোমার কাছে এর জন্য একটা পেয়ারা দিদা থ্যাংক ইউ ওয়েলকাম চল মামি এই যে মামি পেয়ারা নিয়ে আসছি এই যে আসো মা ও মামি রাঁধছে হ্যাঁ থ্যাংক ইউ টেস্টি আমিও নেই অনেক মজা ওয়েলকাম মামি রাঁধছো আচ্ছা বাই বনু আসো এবার লাস্ট রন ভাই বাবু কেমন আছো হ্যাঁ এই তো ভালো এই যে নাও পেয়ারা গাছের পেয়ারা একদম How is it? Bono, sit down there. No. Come on, bolo. এখন If you miss the train I'm on, you will know that I am gone. You can hear the whistle blow 100 miles, 100 miles, 100 miles, 100 miles, 100 miles. You can hear the whistle blow 100 miles. Catwalk করতে আসছে রিয়ানা রোজারিও दर्द दिलों के कम हो जाते मैं और तुम गर हम हो जाते मैं और तुम गर हम हो जाते कितने हंसी आलम हो जाते मैं और तुम गर हम हो जाते मैं और तुम गर हम हो जाते মা পেয়ারা নাও এখন মা খাবে আর আমি খাবো তুমি নাও আগে নাও তুমি নাও দেখো এরকম সুন্দর পেয়ারা আরে গাঢ় হয়েছে টেস্টি আর দেখো এখন আছে হচ্ছে প্লেটে আর দুইটা পেয়ারা সো এই দুইটা হচ্ছে একটা ছোট মাসির আর একটা হচ্ছে আমার আরেকটা কাজিন অর্ণব তার নাম তার জন্য ঠিক আছে এই দুইটা তাহলে রেখে দেই তাহলে সকলকে প্রায় মানে প্যারাটা এই যে ভাগ করে যে আমরা নিয়েছি এই প্যারাটা প্রায় সকলকে দেওয়া হয়েছে জাস্ট এখন বাকি হচ্ছে বড় মাসিকে দেওয়া হয়নি এবং বড় মামাকে দেওয়া হয়নি তো যখন আমি তো তোমাদেরকে দেখিয়েছি যে কতগুলো প্যারা আছে এখনও গাছে তো যখন ওই প্যারাগুলো পাকবে বা এরকম পড়ে যাবে দেখলি তো ওই যে মানে মাটিতে পড়ে রয়েছিল প্যারাটি তাহলে এরকম যখন পেকে যাবে প্যারাটি তখন আমরা বড় মাসিকে এবং বড় মামাকে দিব এখন তো এটা ছোট মাসি আর অর্ণবের জন্য ঠিক আছে তাহলে এই ব্লগটা ভালো লাগলে ডোন্ট ফরগেট টু লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব টু মাই চ্যানেল Budgie's Poems and Vlogs.